হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিয়া কুকিং হাক থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রেসিপি। কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বিরিয়ানি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিরিয়ানি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি ব্রয়লার মুরগির মাংস। এটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে দিলাম পেঁয়াজ কুচি। 2 বাটি পেঁয়াজ কুচি আমি এখানে নিয়ে নিয়েছি, 2 কাপ বললেও হবে। এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, 1 কাপ রসুন বাটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আদা বাটা, 1 কাপের একটু কম আদা বাটা। এটা দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 2 চামচ, আর এখানে দিয়ে দিলাম জিরা গুঁড়া 1 চামচের একটু বেশি। আর দিয়ে দিলাম ঘরে তৈরি করা বিরিয়ানির মশলা হাফ কাপের একটু বেশি আমি দিয়ে দিয়েছি। আর এখানে বেটে নিয়েছিলাম বাদাম, সেই বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো। তেল দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মেখে নেব। একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। ব্লেন্ডার জারটা ধুয়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। বাদামটা বেটে নিয়েছিলাম, সেখান থেকে আমি ধুয়ে পানি দিয়ে নিয়ে নিলাম। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব দই। আগে থেকে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি 1 বাটি পানি। পানিটা দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার সময় আমি বুঝতে পারছিলাম যে আমার এই প্যানে হবে না। আমি এখন প্যানটা চেঞ্জ করে নিচ্ছি। একটা বড় প্যান আগে থেকে নিলেই ভালো হতো, বাট চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। দেখুন পাত্রটা বড় হয়েছে, এখন খুব ভালো হয়েছে নেড়েচেড়ে নিতে। নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত, রান্না হয়ে আসা পর্যন্ত। রান্না করা প্রায় আমার হয়ে গেছে। দেখুন একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে একটু মাখা মাখা রেখে রান্নাটা করে নিতে হবে। মাংস রান্নাটা আমার হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপরে আমি এই চুলাতেই আরেকটা প্যান বসিয়ে নিচ্ছি। প্যানে আমি এখানে পোলাওটা রান্না করে নিব। এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা আপনারা ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম এলাচ, দারুচিনি আর দিয়ে দিলাম তেজপাতা। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়া হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব আগে থেকে চাউলটা ধুয়ে আমি যে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই চাউলটা এর মধ্যে আমি দিয়ে দেব। চাউলটা দিয়ে একটু নেড়েচেড়ে নেব ভালোভাবে। দেখুন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভেজে নেব, খুব হালকা ভেজে নেব। বেশি ভেজে নিলে কালারটা কেমন যেন হয়ে যায়, সেজন্য আমি এখানে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিলে দেখতে অনেক সুন্দর হয়। ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পানি, পরিমাণ মতো এখানে পানি দিয়ে নেব আমি। এখানে আমি 1 কেজি চাউল, পোলার চাউল নিয়েছি, তাই আমি 1 কেজিতে 2 কেজির মতো পানি দেব। কিন্তু পানির পরিমাণটা 2 কেজির জায়গায় একটু কম রাখতে হবে, কারণ আমরা যে মাংসটা রেখেছি সেই মাংসটা কিছুটা মাখা মাখা ঝোল ছিল, তাই আমি এখানে পানির পরিমাণটা কম দিয়ে নিয়েছি। এখানে 75% হয়ে আসলে কিংবা 80% হয়ে আসলে আমি এর মধ্যে মাংসটা মিশিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ আর কিশমিশ। আমার বাচ্চারা কিশমিশ পছন্দ করে, আমি কিশমিশটা দিয়ে নিয়েছি। এটা আপনারা স্কিপও করে নিতে পারেন। এখন আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। রান্নাটা দেখুন হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে দেখিয়ে দিয়েছি, আর একটু রেখে দিচ্ছি। আমার 80% হয়ে গেছে রান্না। ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি সেই মাংসটার মধ্যে এগুলো মিক্স করে দেবো, এই পোলাওটা। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই ঘরের মধ্যে তৈরি করে নিতে পারেন বিরিয়ানি। দেখুন আমি এখন বিরিয়ানিটাকে মিক্স করে নিচ্ছি। আমি যে পাত্রে মাংসটা রান্না করেছিলাম সেই পাত্রের মধ্যে পোলাওগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি। আর একটু আমি দমে রেখে দেব, এতে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি। অপেক্ষা করছি রান্না হয়ে যাওয়া পর্যন্ত।
রান্না হয়ে গেছে আমার প্রায়। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে নেড়ে নেব। দেখুন আমার বিরিয়ানিটা খুব ভালোভাবে মিশিয়েও নিয়েছিলাম। আর মেশানোর কাজটা একটু সময় নিয়ে করলে মেশানোও সুন্দর হয়ে যায় আর দেখতে অনেক সুন্দর, খেতে অনেক টেস্টি হয়। আজকের এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখেন, আমার মনে হয় না যে খারাপ হবে, আপনাদেরটা আরও ভালো হবে। তো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন এই রেসিপিটা দেখে। আজকের এই বিরিয়ানি রান্না কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা বাড়িতে ট্রাই করে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। আর এখানে লাইক করলে আমার ভিডিও করার মনের থেকে আগ্রহ জাগে। আর সাবস্ক্রাইব করলে নিজেকে অনেক ধন্য লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।